কি আছে? কি? Buongiornata. Buongiorno. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু স্বর্ণা ওয়ার্ল্ড, ওয়েলকাম ব্যাক টু আ নিউ ডেইলি ব্লগ। সুন্দর একটা ঝকঝকে সকালে শুরু, আর আমি আর বাপি বেরিয়ে পড়েছি আমাদের ফ্ল্যাটের দিকে, কারণ সেদিন অনেকগুলো কাজ ছিল। তো সেদিন সকাল অবধি তো সব কিছুই ঠিক ছিল, কিন্তু রাত হতে হতে জানি না কেন আমার শরীরটা খারাপ হতে শুরু করে, এবং তারপরের 2-3 দিন একবার আমার শরীর খারাপ হয়, একবার মায়ের শরীর খারাপ হয়, এমন করে আমি আর ব্লগই পোস্ট করতে পারিনি। তো এই 2-3 দিনে যেটুকু যা আমি ক্যাপচার করতে পেরেছি তা একসাথে মিক্স আপ করে যে ব্লগটা দাঁড়াচ্ছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেদিন এসে আমরা ঘরের পর্দাগুলোকে খুলছিলাম, কারণ বেকারি পর্দাগুলো নোংরা হচ্ছিল, আর বাপি আমাকে হেল্প করে দিচ্ছিল। তারপর দুজন আসে আমাদের খাট এবং আলমারিকে নিজস্ব জায়গায় আবার রিপ্লেস করতে। কিন্তু কথা হচ্ছে আমাদের ফার্নিচারগুলো এত ভারী যে দুজনকে মিলেও ওই কাজগুলো করতে বেশ চাপ খেতে হচ্ছিল, তো অনেকটা সময় লাগে, কিন্তু ফাইনালি কাজগুলো সুন্দর মতন হয়ে যায়। হ্যাঁ, তো হচ্ছে আমি এই যে মাথায় প্রোটেকশন নিয়ে, কারণ কালকে আমি শ্যাম্পু করেছি, কাজ করছিলাম, তো এখানে ফার্স্টে পর্দাগুলো সব খোলা হয়েছে। হচ্ছে এই ঘরে ফার্নিচার আজকে ঢোকানো হয়েছে, কারণ ফ্লোরটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার বেশ ভালো লেগেছে, টেবিলের উপর টেবিল সেট করে দিয়েছে, আর হচ্ছে ড্রেসিং টেবিলটা ওখানে ধরে দিয়েছে। বহুত দিন পর খাটটাকে এখানে দেখে একটু মনে শান্তি পাচ্ছি। আর এই যে আলমারি, আর এই যে এখান থেকেও জিনিসপত্র বের করা হয়ে গেছে, খালি এগুলো আছে, এগুলো তো ধাক্কা দিলেই বেরিয়ে যাবে। মার শরীরটা খুব ভালো না, তাকে বলছিলাম যে আজকে রান্না করতে হবে না, তাও সে রান্না করছে, আর অনেক রকমই করছে। এটা হচ্ছে চিংড়ি মাছ হচ্ছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আর এটা তো অল্প করে করেছে পুঁটি মাছ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, কারণ আমার এখন কালো জিরে কাঁচা লঙ্কা মানে হ্যাজ বিকাম মাই ফেভারিট সবজিটা। এটা কিন্তু দেখতে যেমনই লাগুক না, খেতে কিন্তু খুব ভালো হয়। এর মধ্যে আবার আছে পেঁয়াজের কলি ভাজা। তো সুন্দর একটা লাঞ্চ করে আমি করছিলাম তখন মা বাপির অ্যানিভার্সারি ব্লগটা এডিট। তো সেদিন এডিটটা হয়েও যায়, তারপর একটু রেস্ট করে আমি অফিসে চলেও যাই। ততক্ষণ অবধি শরীরটা একদম ঠিক ছিল। এই যে আমি অফিস থেকে বেরিয়ে গেছি, সেদিন অটো পেতে অনেকটা লেট হয়েছিল। এবার অটোতে যখন বসেছিলাম, অটোতে আসছিলাম, তখন অবধি কিন্তু আমার কিছুই খারাপ ফিল হয়নি, কিন্তু আসার পর জানি না হঠাৎ করে কি হলো, শরীরটা এত খারাপ লাগতে শুরু করলো যে সেদিন 2টো অবধি শিফট থাকলেও আমাকে 12টাতেই লগ অফ করতে হয়। তুমি যখন আমাকে প্রথম দেখলে তখন তোমার কি অনুভূতি ছিল? আচ্ছা, আমার বার্থডেতে তো থাকো না, আজকে জিজ্ঞেস করি আর কি করবো। সেই অনুভূতি কোনো মার পক্ষে প্রকাশ করা সম্ভব না। আচ্ছা, আনন্দের অনুভূতি। তোমার কিছু অভিজ্ঞতা? আর অভিজ্ঞতা আর কি, সবই ভালো। পরের দিন অফিস থেকে আসার সময় ওই যে কি বাসি বলে না, এভাবে বাজায়, ওই বাসি নিয়ে চলে আসছে, নিয়ে এসে তোর কানের কাছে খুব বাজছে, ও তো চুপ করে ঘুমিয়ে আছে, বলছে মা কিছুই তো করছে না। মা তখন বলেছে, বাবা তোমার মেয়ে তো একেবারেই ছোট, কালকে জন্মেছে, ওর কি অনুভূতি হয়েছে। আর দিদা নাকি আমার চোখে কাজল দিয়ে রেখেছিল, ডাক্তারের সঙ্গে বকাবকি করেছিল। যেদিন পরের দিনে সে আবার ওই যে কাজল করা প্রদীপের ইয়েতে আলোতে কাল প্রদীপের পরে টেনে পরিয়ে পকেটটা টিপতে ডাক্তার এসে, এটা কি করেছেন? বলছে না, আমি নিজে হাতে তৈরি করেছি। হয়তো তৈরি করাটাও এখন করানো যাবে না, বাড়ি গিয়ে বড় হবে, 6 মাস পরে তারপর বড় হবে। আচ্ছা। তো এই মায়ের সাথে গল্প করতে করতে আস্তে আস্তে একটু পরে শরীরটা এত খারাপ লাগতে শুরু করলো যে নিজেই বুঝতে পারলাম না যে কিসের থেকে কি হয়ে গেল আমার। তো শরীরটা এত খারাপ ছিল যে হয়নি, ব্লগ তো করতে পারছি না ঠিকঠাক করে কিছু। তো অ্যাপেলের অ্যাকচুয়ালি অনেকদিন তো স্নান হয়নি, ভাবলাম কি করা যায়, শুধু বাড়িতে মুছে মুছে আর কত, একটা অর্ডার করলাম, কি বলে ড্রাই শ্যাম্পু। ওইটা কি খাওয়ার জিনিস? তোমার কোনো আক্কেল নাই? কি দেখো কি আসছে, তোমার ড্রাই শ্যাম্পু, শ্যাম্পু ডেসক্রিপশন খাওয়ানোর। ও মা এখনই ও কিছু খায়নি তো? না। ওঠো, এদিকে
বসো। তো এই যে মাঝ রাস্তায় আবার ছেলে আমার দুষ্টুমি শুরু করে দেয়, আমাকে আবার ঝক্কি পেতে হয় ওকে ক্লিন করতে। তো এই ড্রাই ক্লিনিং এর থার্ড স্টেপটা হচ্ছে শুকনো কাপড় দিয়ে ওর বডিটাকে মুছতে হবে, কিন্তু ওর টাওয়েলটা যেহেতু অনেকদিন কাঁচা হয়নি, ওয়াশিং মেশিনটা তো এখানে নেই, তো কি দিয়ে মোছাই ভাবতে ভাবতে আমারই টি শার্ট দিয়ে ওর গাটা মুছিয়ে দিচ্ছিলাম তখন। ক্লিনিং এর লাস্ট স্টেপ হচ্ছে ব্রাশিং। তো অ্যাকচুয়ালি কালকে আমার সেকেন্ড হাফে এত শরীর খারাপ হয়েছিল যে আর কিছু করতে পারিনি, আমি কালকে ব্লগও পোস্ট করতে পারিনি, ইভেন আজকে এখনও এডিট করিনি, জানি না আজকেও ব্লগ পোস্ট হবে কিনা। যাই হোক, তো আজকে আবার ওই বাড়ি গেছিলাম, তো আজকে আবার ফ্রিজ ট্রিজগুলো পরিষ্কার করা ছিল। সেকেন্ড রুমটায় আজকে টাইলস বসছে, ওখানকার দেয়ালেরও একটু রঙের কাজ হচ্ছে। তো আজকে হচ্ছে অ্যাপেলের ড্রাই শ্যাম্পুটা এসছে। অ্যাকচুয়ালি প্রবলেম কী হচ্ছে, অ্যাপেলকে স্নান করানোর পর না ও আবার বেরিয়ে পুরো ঘর ছোটে আর পুরো ঘর ভিজিয়ে ফেলে। এখানে যেহেতু রুম ছোট, এত কনজাস্টেড জায়গা, এখানে ওকে স্নান করাতে পারছিলাম না, তো ছেলেকে দেখে আমার নিজেরই মায়া হচ্ছিল, এতদিন ধরে স্নান হয়নি। তো ফাইনালি একটা ড্রাই শ্যাম্পু কিনলাম। এটার মোটামুটি 4টে স্টেপ। ফার্স্ট স্টেপ হচ্ছে স্প্রে করতে হবে, সেকেন্ড স্টেপ হচ্ছে মাসাজ করতে হবে, থার্ড স্টেপ হচ্ছে কিছু একটা শুকনো কাপড় দিয়ে গাটাকে ভালো করে মুছতে হবে, ফোর্থ স্টেপ হচ্ছে ব্রাশিং করতে হবে। তো যাই হোক, আজকে করলাম। ওটাতে তো লেখা আছে যে দিনে হচ্ছে ইয়েই করা যায়, প্রতিদিনই ওটা করা যায়, কিন্তু প্রতিদিন করবো না বাবা, আবার কিসের থেকে কি সাইড এফেক্ট হয়। আই থিঙ্ক 2-3 দিন বাদে বাদে এটা করে দেবো। কি আছে? আয় আয় আয়, কি আছে? কি আছে? চান করেছো? ঘন্টি চান করেছো? চান করেছো? তুমি চান করেছো? ভালো লাগছে? তোমার ভালো লাগছে? তুমি নাচানাচি শুরু করে দিয়েছো বলু? আমার কাছে ঘন্টি। তো সবারই শরীর খারাপ, মায়ের নিজেরও শরীর খারাপ, তাই নিয়েই মা রান্না করে একটু গরম গরম স্যুপ, যাতে সবাই আমরা একটু এনার্জাইজ ফিল করি। তো স্যুপটা খুব টেস্টি হয়েছিল এবং হেলদিও ছিল। তো হঠাৎ কলকাতার এই ঠান্ডা আমাদের জন্য তো খুব একটা ভালো কাটছে না, আশা করি তোমরা এনজয় করছো, তোমাদের দিনগুলো ভালো কাটছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর সবাই প্লিজ সেন্ড আস ইউর ব্লেসিংস, এখন আমাদের সেটা খুব প্রয়োজন। আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেমন খুশি মনে তোমাদের সামনে আসি আমি প্রতিদিন, সেভাবে আবার আসতে পারবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।